কে তোমায় বলে বারাঙ্গনা মা, কে দেয় থুতুয় গায়ে, হয়তো তোমার স্তন্য দিয়াছ সীতা সমসতী মায়ে। নাই হলে সতী তবু তো তোমরা মাতা ভগিনীরই জাতি, তোমাদের ছেলে আমাদেরই মতো তারা আমাদের জ্ঞাতি, আমাদেরই মতো খ্যাতি যশ মান তারাও লোভিতে পারে, তাহাদের সাধনা হানা দিতে পারে সদর স্বর্গদ্বারে। স্বর্গ বেশ্যা গীতার্চি পুত্র হল মহাবীর দ্রোণ, কুমারীর ছেলে বিশ্বপূজ্য কৃষ্ণ দ্বৈপায়ন, কানিনী পুত্র কর্ণ হল দানবীর মহারথী, স্বর্গ হইতে পতিতা গঙ্গা শিবেরে পেলেন পতি। সানুরাজ্য দিবেদিত দিল প্রেমপূর্ণ সেই গঙ্গায়, তাদেরই পুত্র অমর ভীষ্ম কৃষ্ণ প্রণমে যায়। মুনি হল শুনি সত্যকার সে যারো যে যাবালা শিশু, বিস্ময়কর জন্ম যাহার মহাপ্রেমিক সে যিশু। কেহ নহে হেথা পাপ পঙ্কিল, কেহ নহে ঘৃণ নহে, ফুটিছে অযুত বিমল কমল কামনা কালিয়া দহে। শোন মানুষের বাণী, জন্মের পর মানব জাতির থাকে না কোনো গ্লানি, পাপ করিয়াছ বলিয়া কি নাই পুণ্যেরও অধিকার, শত পাপ করি হয়নি ক্ষুণ্ণ দেবত্ব দেবতার। অহলা যদি মুক্তি লভে মা মেরি হতে পারে দেবী, তোমরাও কেন হবে না পূজ্যা বিমল সত্যসেবী। তব সন্তানে যারো যে বলিয়া কোন গোড়া পারে গালি, তাহারে আমি এই দুটো কথা জিজ্ঞাসা করি খালি। দেবতা গো জিজ্ঞাসী, দেড় শত কোটি সন্তান এই বিশ্বের অধিবাসী, কয়জনে পিতা মাতা ইহাদের হয়েছে নিষ্কাম ব্রতী, পুত্রকন্যা কামনা করিল কয়জন সৎসতী, কজন করিল তপস্যা ভাই সন্তান লাভতরে, কার পাপে কোটি দুধের বাচ্চা আতুরে জন্মে মরে। স্রেফ পশুর ক্ষুধা নিয়ে হেথা মিলে নরনারী যত, সেই কামনার সন্তান মোরা তবুও গর্ব কত। শোনো ধর্মের চাই যারো যে কামজ সন্তানে দেখি কোনো সে ভেদাভেদ নাই, অসতী মায়ের পুত্র সে যদি যারো যে পুত্র হয়, অসৎ পিতার সন্তান তবে যারো যে সুনিশ্চয়।